হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এস গড ফার্মিং থেকে সবাইরে স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব, এই মেডিসিনের নাম হইল ক্যাফলন পাউডার। এটা পশুরে কি কি রোগের মধ্যে ব্যবহার করবা হবেন, এটা নিয়ে আজকে আলোচনা করাম। এই ক্যাফলন পাউডারটা দাম হইল এনে করে দামটা দেখাইতেছি মাত্র 55 টাকা, 55 টাকা। এটা এনে গরু ছাগল বা যিকোনো পশুর শুকনো কাশ বা শ্বাসনলীর যিকোনো বেমারের মধ্যে ব্যবহার করবা হবেন। শ্বাসকষ্ট যিকোনো বেমারের মধ্যে ব্যবহার করবা হবেন। শ্বাসনলীর বেশি করে শুকনো কাশের জন্য ব্যবহার। আগে আমরা জানি শুকনো কাশ কেলিগা গরু ছাগলের, যদি গরু ছাগলে শুকনো খাবার খা, তাহলে যদি নাক দিয়ে কোনো প্রকারে যা বা যদি কোনো ফুল ফুল জাতীয় বস্তু এটা যদি খাওয়ার পরে ফুলের রেণু যদি নাক দেওয়া যা, আর যদি দোলা বালু যদি নাক দেওয়া যা, তাহলে এই বেমারটা হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, যদি তাহলে শুকনো কাশের লিগে ব্যবহার করবো হবেন এই ক্যাফলন পাউডারটা। এটার প্রয়োগ বিধি আমি কইতেছি। এটার প্রয়োগ বিধি হইতেছে গিয়ে এরা বড় পশু হইলে 40 থেকে 50 গ্রাম, আর যদি ছোটো পশু বা ছাগল বেড়াও, তাহলে বড় ছাগল হইলে 15 গ্রাম, আর যদি ছোটো ছাগলও তে মাত্র 10 গ্রাম ব্যবহার করা হবেন। এই পাউডারটা খুবই কার্যকর, আমি নিজে ব্যবহার করি আমার ফার্মের মধ্যে, তাই এনেগুলোর লগে শেয়ার করতেছি। এই পাউডারটা যেহেতু পাউডার ফর্মে আছে, এই পাউডারটা যদি গরু ছাগলের মুহ যদি দিবার যায় তো অসুবিধা হবো বা খাইতো না। এটা কিবা দিবাইন, কিবা খাওয়াবাইন, আমি সঠিক পদ্ধতিটা আপনাদের সামনে শেয়ার করাম। এরমভাবে একটা কাপ লবাইন, কাপের মধ্যে এই যে এরমভাবে পাউডারটা লবাইন ডালবাইন। দেখুন আমি যে গুল্লা লইছি, গলার পরে সুন্দরভাবে সিজতে তুলবাইন, তুললে হেরা পরে এই যে ছাগলটারে এবার ধরবাইন, ধরে হেরা মুহের মধ্যে দিয়া সিজটা সিধা ভাগে দিন না, যে একটু তেরা করে দিবেন, বাহা করে দিবেন, দিয়ে এরা সুন্দরভাবে দিবেন, এবার খাওয়ালবেন। তারপরে দেখুন এই যে খাইয়ালছে। যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তো ভিডিওর মধ্যে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে